গাইজ এরা দুজন যখন বসে এখানে গল্প করছিল তখনই মেয়েটি শাশুড়ি সেখানে চলে আসে আর তাকে জিজ্ঞেস করে আরে বোমা এখানে কেউ আছে নাকি। তখন মেয়েটি বলে না মা এখানে কেউ নেই তো, আমি তো একাই আছি। আর মেয়েটির বয়ফ্রেন্ড সেখান থেকে চলে যায়। এর পরের দিন মেয়েটির হাজবেন্ড তাকে বলে আমি অফিসে যাচ্ছি, তুমি মায়ের খেয়াল রাখো। তখন মেয়েটি বলে ঠিক আছে। আর তার হাজবেন্ড অফিসে চলে যাওয়ার পরে সে তার বয়ফ্রেন্ডকে কল করে আর বলে তাড়াতাড়ি চলে আসতে। আর এরপর মেয়েটির বয়ফ্রেন্ড যখন চলে আসে তখনই তার শাশুড়ি দরজার আওয়াজ পেয়ে তাকে জিজ্ঞেস করে কেউ কি বাড়িতে এসেছে নাকি। তখন মেয়েটি বলে না মা ক্যাচরাবালা এসেছিল ক্যাচরা নিতে। তখন মেয়েটির শাশুড়ি চশমাটিকে খুলে বলে ক্যাচরাবালা এসেছিল, তাহলে এই ছেলেটাকে। তখন মেয়েটি কথা শুনে চমকে যায় আর পিছন থেকে তার স্বামীও চলে আসে। তখন মেয়েটি তাকে দেখে চমকে যায়, তাকে বলে তুমি তো অফিসে গেছিলে। কিন্তু এরপর এর স্বামী মেয়েটির সঙ্গে যা করলো সেটি দেখে তুমিও চমকে উঠবে। তবে সেটি দেখতে হলে কমেন্টে তোমার নামটিকে লিখে যাও। আর হ্যাঁ, ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিও। তখন মেয়েটি স্বামী বলে আমি আজকে অফিসে যাইনি, আমাদের এটা প্ল্যান ছিল আর তোমার সত্যিটা যেন আমাদের সামনে আসে। আর বলে এবার থাকো এর সঙ্গে। তখন মেয়েটি বলে আমার কথাটা শোনো। আর মেয়েটির হাজবেন্ড তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মেয়েটার সাথে কি ঠিক করলো সেটা একটু কমেন্টে বলে যাবে।